রবীন্দ্রনাথের শেষ সপ্তক। পাঁচিলের এধারে ফুল কাটা চিনের টবে সাজানো গাছ সুসংযত, ফুলের কেয়ারিতে কাঁচি ছাটা বেগনি গাছের পাড়, পাঁচিলের গায়ে গায়ে বন্দি করা লতা। এরা সব হাসে মধুর করে, উচ্চ হাস্য নেই এখানে। হাওয়ায় করে দোলাদুলি, কিন্তু জায়গা নেই দুরন্ত নাচের। এরা আভিজাত্যের সুশাসনে বাঁধা। বাগানটাকে দেখে মনে হয় মুঘল বাদশার জেনে না, রাজ আদরে অলঙ্কৃত, কিন্তু পাহারা চারদিকে চরের দৃষ্টি আছে ব্যবহারের প্রতি। তোমার মাথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। তোমার মাথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। পাঁচিলের ওপারে দেখা যায় একটি সুদীর্ঘ ইউক্যালিপটাস খাড়া উঠেছে ঊর্ধ্বে। পাশে দু তিনটি সোনাঝুরি প্রচুর পল্লবে প্রগল্ভ। নীল আকাশ অবারিত বিস্তীর্ণ ওদের মাথার উপরে। অনেকদিন দেখেছি অন্য মনে, আজ হঠাৎ চোখে পড়ল ওদের সমুন্নত স্বাধীনতা। দেখলেন সৌন্দর্যের মর্যাদা আপন মুক্তিতে। ওরা ব্রাত্য, আচার মুক্ত, ওরা সহজ। সংযম আছে ওদের মজ্জার মধ্যে, বাইরে নেই শৃঙ্খলার বাঁধাবাঁধি। ওদের আছে শাখার দোলন দীর্ঘ লয়ে, পল্লব গুচ্ছ নানা খেয়ালের মর্মর ধ্বনি হাওয়ায় ছড়ানো। আপনি কেটেছে আপনার মূল, না জানে সাঁতার নাহি বা একটু। আপনি কেটেছে আপনার মূল, না জানে সাঁতার নাহি বা একটু। স্রোতে যায় ভেসে ডোবে বুঝি শেষে, করে দিবানিশে টলমল। সুধা সাগরে তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। আমার মনে লাগলো ওদের ইঙ্গিত। বললেম টবের কবিতাকে রোপণ করব মাটিতে, ওদের ডালপালা যথেচ্ছ ছড়াতে দেব বেড়া ভাঙা ছন্দের অরণ্যে। আমি কোথা যাব, কাহারে শুধাবো, নিয়ে যায় সবে
কোথা যাব আহারে শুধাব নিয়ে যায় সবে টানিয়া একলা আমারে ফেলে যাবে শেষে আকুল পাথারে আনিয়া সুহৃদের দরে চাই চারি ধারে আখি করিতেছে ছল ছল সুহৃদের দরে চাই চারি ধারে আখি করিতেছে ছল ছল আপনার ভারে মরি যে আপনি কাঁপিছে হৃদয়ে হীনবল সুধা সাগরে তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল তোমার কথা হেথা কেহ তো বলে না করে শুধু মিছে কোলাহল আমার এই ছোট কলসিটা পেতে রাখি ঝর্ণাধারার নিচে, বসে থাকি কোমরে আঁচল বেঁধে সারা সকাল বেলা, শ্যাওলা ঢাকা পিছল পাথরটাতে পা ঝুলিয়ে। এক নিমেষেই ঘর যায় ভরে, তারপরে কেবলই তার কানা চাপিয়ে ওঠে, জল পড়তে থাকে ফেনিয়ে ফেনিয়ে, বিনা কাজে বিনা তরায়। ওই যে সূর্যের আলোয় উপচে পড়া জলের চলে ছুটির খেলা, আমার খেলা ওই সঙ্গেই ছলকে ওঠে মনের ভিতর থেকে। তোমারি ঝর্ণা তলার নির্জনে মাটির কলস আমার ছাপিয়ে গেল কোন ক্ষণে তোমারি ঝর্ণা তলার নির্জনে রবি ওই অস্তে নামে শৈল তলে পলাকা কোন গগনে উড়ে চলে রবি ওই অস্তে নামে শৈল তলে পলাকা কোন গগনে উড়ে চলে আমি এই করুণ ধরার কলঙ্কলে নীরবে কান বেঁধে রই কান মনে তোমারি ঝর্ণা তলা নির্জনে। সবুজ বনের মিনে করা উপত্যকার নীল আকাশের পেয়ালা, তারই পাহাড় ঘেরা কানা ছাপিয়ে পড়ছে ঝরঝরানির শব্দ। ভোরের ঘুমে তার ডাক শুনতে পায় গায়ের মেয়েরা। জলের ধ্বনি বেগনি রঙের বনের সীমানা যায় পেরিয়ে, নেমে যায় যেখানে ওই বুনো পাড়ার মানুষ হাট করতে আসে। তরাই গ্রামের রাস্তা ছেড়ে বাঁকে বাঁকে উঠতে থাকে চড়াই পথ বেয়ে। তার বলদের গলায় রুনুঝুনু ঘন্টা বাজে, তার বলদের পিঠে শুকনো কাঠের
আঁটি বোঝাই করা। দিনে মন যা প্রয়োজন বেড়াই তারি খোঁজ করে, মেটে বা নাই মেটে তা ভাঙব না আর তার তরে। এমনি করে প্রথম প্রহর গেল কেটে। রাঙা ছিল সকাল বেলাকার নতুন রৌদ্রের রং উঠল সাদা হয়ে। বক উড়ে চলেছে পাহাড় পেরিয়ে জলার দিকে। শঙ্খ চিল উঠছে একলা ঘন নীলের মধ্যে। ঊর্ধ্বমুখ পর্বতের উধাও চিত্তে নিঃশব্দ জপমন্ত্রের মতো। সারাদিন অনেক ঘুরে দিনের শেষে এসেছি সকল যাওয়ার বাহির দেশে। বেলা হলো, ডাক ডাক পড়লো ঘরে। ওরা রাগ করে বললে, দেরি করলি কেন? চুপ করে থাকে নিরুত্তরে। ঘট ভরতে দেরি হয় না, সে তো সবাই জানে। বিনা কাজে উপচে পড়ার সময় খোয়ানো তার খাপছাড়া কথা ওদের বোঝাবে কে? দেব আজ অসীম ধারার তীরে এসে প্রয়োজন ছাপিয়ে জানাও সেই ধানে তোমারে ঝর্ণা তোলা